করোনা আবহ থেকে খানিকটা রেহাই মিলতেই ভিন রাজ্যে গিয়েছিল এলাকার কয়েকজন যুবক, কিন্তু করোনার দ্বিতীয় ঢেউ ফের একইভাবে পিছুতাড়া করে বেড়াচ্ছে তাদের। দেশের বিভিন্ন প্রান্তে করোনা পরিস্থিতি চরম অবস্থায় পৌঁছে গিয়েছে, তাই বাধ্য হয়েই আবার ফিরে আসতে হয়েছে সেই জন্মভিটায়। কিন্তু সেখানেও নিরাপত্তার স্বার্থে এবং সংক্রমণ রুখতে নিজেদের নির্দিষ্ট সময় কোয়ারেন্টাইন থেকেই তবেই বাড়ি ঢুকতে হবে। তাই এলাকারই একটি পোল্ট্রি ফার্মে কোয়ারেন্টাইন তৈরি করে আশ্রয় নিয়েছে পরিযায়ী ওই 5 যুবক। ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঝাড় আলতাগ্রাম টুকলিমারি সহ বিভিন্ন এলাকায় বাস ওই 5 যুবকের। মূলত পরিবার এবং এলাকাবাসীর কথা ভেবেই পোল্ট্রি ফার্মে কোয়ারেন্টাইন করে থাকছেন ওই পরিযায়ী শ্রমিকরা। পরিবার সূত্রে জানা যায়, গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ওই 5 জন যুবক মুম্বাইয়ে শ্রমিকের কাজ করতে যান বেশ কিছুদিন আগে। গত বুধবার তারা গ্রামে ফেরেন, কিন্তু নিজে থেকে এই কোয়ারেন্টাইনে থাকার সিদ্ধান্ত নেন। তাদের এই উদ্যোগকে প্রশংসনীয় বলে দাবি এলাকাবাসীদের। এই মুহূর্তে এই কোয়ারেন্টাইন আবাসিকদের নিজেদের পরিবারের থেকে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। তবে গ্রাম পঞ্চায়েতের তরফে জানানো হয়, এই বিষয়ে আমাদের কিছুই জানানো হয়নি কারোর পক্ষ থেকে। তবে ঘটনার খোঁজ নিয়ে অবশ্যই তাদের পাশে থাকা হবে। এটা হচ্ছে গধেয়ারকুঠি অঞ্চল, গ্রাম হচ্ছে দক্ষিণ জারলতা। আচ্ছা, কতজন এসছে বাইরে থেকে? এখানে 5 জন আসছে। আর তারা কোথায় ছিল, কাজ করতেছিল? এরা গেছে মুম্বাইতে। আচ্ছা। মুম্বাই থেকে এই কালকে ভোরবেলা আসছিল এই জায়গায়। হ্যাঁ, তো তারা কোথায় আছে এখন? এবং ওই জায়গায় একটা হোম কোয়ারিং এয়ার কন্ডিশন আর কি একটা ঘর আছে, ওই মুরগির ফার্ম, ওইখানে চতুর্দিকে ঘিরে ওই 5 জনকে ওই জায়গায় রাখা হয়েছে। আচ্ছা, তো তাদের খাওয়া দাওয়া কোথা থেকে দেওয়া হচ্ছে? এখানে বাড়ি থেকে দেওয়া হচ্ছে, কিন্তু বাড়ি থেকে দিচ্ছে, কিন্তু ওই দূরে রেখে ওরা আবার নিয়ে যাচ্ছে খাবারগুলো। এখন এই দেশের পরিস্থিতি খুবই খারাপ। করোনা এই যে একটা মহামারী হচ্ছে, মানুষের এমন অসুখ কেউ সারাতে পারছে না। তার জন্য সবাই ভয়ে আতঙ্ক হয়ে মানুষ সবাই বলতেছে যে আলাদা থাকাটা অনেকই ভালো। ধূপগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টিভি নিউজ 10।